গুড মর্নিং সবাইকে। আর আজকে তো রান্নাঘরে ঢুকতেই ইচ্ছে করছে না, যাই হোক জোর করে নিজেকে ঠেলে ঠেলে রান্নাঘরে ঢুকিয়েছি। চাল কুমড়োটা কড়াইতে বসিয়ে দিয়েছি, আর ইলিশ মাছের মাথা ছিল সেটাকে ভেজে রাখলাম, আর ট্যাংরা মাছটাকে একটু লেবু মাখিয়ে রাখলাম যাতে ট্যাংরা মাছের লোটটা কেটে যায়। আজকে করব চাল কুমড়োর ঘন্ট ইলিশ মাছের মাথা দিয়ে, আর করব ট্যাংরা মাছের আলু দিয়ে, আবার সেই কথা হালকা পাতলা ঝোল। এত গরম পড়েছে তো স্পাইসি খেতে পাচ্ছি না, ভালো লাগছে না। তো চাল কুমড়োর ঘন্টটা আমার হয়ে এসেছে, তেল ছেড়ে দিয়েছে, আর একদম শেষে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু আটা দিয়ে দিলাম। আটা দিলে না ঘন্টটা দেখতে ভালো হয়, গায়ে গায়ে লেগে লেগে থাকে। আর এতক্ষণে আমার ট্যাংরা মাছ ভাজা হয়ে গেছে। এবার আলু আর পেঁয়াজ ভেজে নিচ্ছি, ওপর থেকে একটু জিরের গুঁড়ো লঙ্কা বাটা দিয়ে রান্নাটা করব। এই দেখুন হালকা পাতলা ঝোল আমার একদম রেডি হয়ে গেছে। ওপর থেকে আরও কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এই হচ্ছে আজকে আমার মোটামুটি রান্নাবান্না। ধনেপাতা কুচিও ছড়িয়ে দিলাম, রান্নাবান্না শেষ। এবার রান্নাঘর থেকে পালাবো। ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন।